নমস্কার বন্ধুরা, রান্নার রংবাড়িতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে বানাবো হাতে মাখা মুসুর ডাল। এই হাতে মাখা মুসুর ডাল রান্না করে ডিনারে বা লাঞ্চে এটা খেতে পারেন। এর স্বাদটা কিন্তু খুব ভালো হয় আর খুব অল্প উপকরণ দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো চলুন এটা কিভাবে বানাই দেখিয়ে দিই। তো এটা নিয়েছি দেখুন, মুসুর ডাল, আলু, টমেটো, পেঁয়াজ, আদা কুচানো, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা। তো প্রথমেই মুসুর ডালটা আমি জলে ধুয়ে ভালো করে ধুয়ে নেব। তো যতক্ষণ না মুসুর ডালটা ভালো করে ধোয়া হয় আমি ততক্ষণই ধুয়ে নিয়ে আসবো। তো এবার দেখুন, এখানে এই যে রসুন নিয়েছি, আদা কুচানো নিয়েছি আর আলু, এর মধ্যে আমি মুসুর ডালটা ধুয়ে আমি মশলা দিয়ে হাতে করে মেখে নেব। তো এটা খুব অল্প উপকরণ দিয়ে বানানো যায় আর এটাতে চাইলে আপনারা আরও সবজি ব্যবহার করতে পারেন, তাহলেও ভালো হবে। তো এখানে নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কালো সর্ষে এখানে আমি ব্যবহার করছি আর দিয়ে দিব 2 চামচ সর্ষের তেল। তো এই উপকরণ দিয়েই আজকে ডালটা বানাবো। তো দেখুন, এটা আমি হাতে করে এবার মেখে নেব। তো এখানে আমি আরেকটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করেছি। তো আপনারা চাইলে লাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। তো আমি আগে থাকতেই কড়াইয়ে জল গরম করতে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো। তো জলটা ফুটছে, সেই অবস্থায় আমি দিয়ে দিলাম ডালটা। তো এই ডালটা দিয়ে আমি ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিট মতো ঢাকা দেবো, যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। তো যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণই ঢাকা দেবেন, কারণ হচ্ছে আমার এই টাইমটাই লেগেছে। তো আমার এই ডালটা খুবই ভালো ডাল, তাই তাড়াতাড়ি সেদ্ধও হয়ে গেছে। তো দেখুন এইভাবে ডালটা সেদ্ধ হয়েছে। তো এর থেকে আর বেশি ডাল সেদ্ধ করব না, আর এই রকমই আমি থিকনেসটা রাখবো, বেশি পাতলা করব না। তো এর ওপর আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিলাম ধনেপাতা। আর কিছু এতে ব্যবহার করব না। তো এই ডালটা আমার রেডি হয়ে গেছে। তো এই ডালটা ভাতের সঙ্গে, রুটির সঙ্গেও খেতে পারেন। আর এটা আরেকটু ভালো টেস্টি করার জন্য আপনারা চাইলে 1 চামচ ঘি দিতে পারেন। তো আমার এটা ডালটা রেডি হয়ে গেল। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন।